হ্যালো গাইস, আমরা আজকে মন্টেং যাবো। মন্টেংয়ের ভিউ দাঁড়াও দেখাইতেছি। অনেক অনেক সুন্দর। এখনো মন্টেং গেছি না। এটা হলো ভিউটা, জুম করি। খুবই সুন্দর ভিউটা। আর আমি একলাই নেই, তারা খাওয়াতে ব্যস্ত আছে। ননদিনী, স্বামী, ভাই, আর এই যে তারা চলছে। ফোকাসই নাই, আগে খাওন পরে সব। মন্টেং আয় পড়ছি গাইস, ঢুকতেছি।